আসসালামু আলাইকুম। রেশমিস কুকিং হাউজে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি ভিন্ন ধরনের শাকের রেসিপি শেয়ার করছি। লাল শাক এবং ডাঁটা শাক মিক্সড করে ভাজি করেছি। আমরা সবাই তো লাল শাক এবং ডাঁটা শাক আলাদাভাবে ভাজি করে খেয়ে থাকি, কিন্তু একসাথে আপনারা কখনো ভাজি করেছেন? যদি না করে থাকেন তাহলে আজই ট্রাই করুন। এই শাক ভাজিটা খেতে এত মজা, মানে কি বলবো। তো আমি এখানে অল্প পরিমাণ করেই লাল শাক এবং ডাঁটা শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি শাকগুলোকে একটু ভাপ দিয়ে নেব। সাধারণত আমরা যেভাবে শাক ভাজি করে থাকি ঠিক ওই একই প্রসেসে আমি করে নিচ্ছি। এখন একটি প্যানে শাকগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিছুটা পেঁয়াজ কুচি আর দুটি কাঁচামরিচ দিয়েছি, আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে শাকের পরিমাণ কম, তো সেই আন্দাজ বুঝে সব উপকরণগুলো দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি 2 মিনিটের মতো শাকটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি। 2 মিনিট পর আমি শাকগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। শাকের মধ্যে কিন্তু যথেষ্ট পানি থাকে, তো সেটা শুকিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 1 মিনিটের মতো আমি ভাপ দিয়ে নিচ্ছি। তো আমার শাকগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই লাল শাক এবং ডাঁটা শাক আমি বাগার দিয়ে নেব। তো এই জন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন বাগার দেওয়ার জন্য একই প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আমি আজকে শাক ভাজিটা সরিষার তেলেই করছি। তো তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি এবং তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি শুকনা মরিচ। আমি কিন্তু শুকনা মরিচের বোটা ফেলে দিইনি, বোটা সহ আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি। এতে করে শুকনা মরিচগুলো একটু মুচমুচে থাকবে। যখন এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেব, তখন আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি শুকনো মরিচগুলোকে ভেঙে শাকের সাথে মিশিয়ে নেব। তো এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি এবং 1 চা চামচ পেঁয়াজ কুচি। এখন রসুন পেঁয়াজও আমি শুকনো মরিচের সাথে আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে যখন ঠিক পেঁয়াজ রসুনগুলো একটু লালচে কালার চলে আসবে, ওই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর খুন্তি দিয়ে অনবরত এইভাবে চেপে চেপে শাকগুলোকে আরও নরম করে নিচ্ছি। আর যে শুকনো মরিচের বোটা সহ আমি ভেজেছিলাম সেই বোটাগুলো ফেলে দিয়েছি, আর শুকনো মরিচগুলো ভেঙে গেছে যেহেতু মুচমুচে থাকার কারণে। এখন ভেঙে সুন্দরভাবে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। শাক ভাজি কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার লাল শাক এবং ডাঁটা শাক একসাথে ভাজি করা। আপনারা এইভাবে শাক ভাজি করে দেখতে পারেন, তাহলে বুঝবেন এই শাক ভাজিটা কতটা মজার। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আমার আজকের এই শাক ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নেবেন, যেন আমার পরবর্তী ভিডিওর আপলোডগুলো সবার আগে আপনি পেতে পারেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।